আসসালামু আলাইকুম, মিস অ্যান্ড মিসেসের ফুড সাইটে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে শেয়ার করব অল্প খরচে ও অল্প সময়ে ঘরে কিভাবে বার্গার সস তৈরি করতে পারেন তার সহজ রেসিপি। সসটা তৈরি করার জন্য প্রথমে ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি একটা ডিম, এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কুচি, 1 চামচ সরিষার গুঁড়ো ও 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। এরপর দিচ্ছি 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ চিনি ও স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লেবুর রস। আর এখানে আমি 1 কাপ সয়াবিন তেল নিয়েছি, এর থেকে অল্প একটু তেল দিয়ে দিলাম। এখন ব্লেন্ডার জারের মিশ্রণগুলো খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে, আর পাশাপাশি অল্প অল্প তেল অ্যাড করতে হবে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। ব্লেন্ড করতে করতে মিশ্রণটা ঘন হয়ে আসার পর দিয়ে দিতে হবে 1/4 কাপ টমেটো কেচাপ ও হাফ চা চামচ মরিচের গুঁড়ো। এরপর খুব ভালো করে মিশিয়ে নিলেই বাস তৈরি হয়ে গেল বার্গার সস।